লেক্সাস করলো, সব কিছু খোলা হয়েছে। এসি বানাইতে হবে, এসি ড্যাশবোর্ড খুইলা সব পিছনে রাখছি, ড্যাশবোর্ড খুইলা সব পিছনে রাখছি। এসি বানাইতে হবে, এসি খারাপ আছে বুঝছেন। এসে গিয়ার, এসে গিয়ার, এটা গিয়ারটা খুলছি, সব কিছু খুলছি। এই যে কন্ট্রোলার বক্স আছে, সবই আছে। কন্ট্রোল এয়ার ব্যাগের কন্ট্রোলার বক্স, এসি সব ভালো আছে, সব খোলা হয়েছে। এসি রিপেয়ার করতে হবে, এসি কালা যা লিক আছে, এটা লিক আছে, এই কারণে এটা খুলছি, খুইলে এটা বানাবো। এটা হলো লেক্সাস 2011 মডেল লেক্সাস। সব কিছু খোলা হয়েছে, ঠিক আছে, সব কিছু খোলা আছে। এটা আবার ইয়ে আছে, সানরুফ আছে উপরে। গাড়ি এটা ভালো গাড়ি, সুন্দর গাড়ি, ঠিক আছে। সব কিছু অরিজিনাল আছে, কোনো কিছু সমস্যা নাই।